গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের মিতশ্রী দিয়ে চলে এলাম হাঁসের ডিমের দুটো রেসিপি নিয়ে। আমিও ভালো আছি, তাই তোমাদের ভাবলাম আজকের এই রেসিপিটা শেয়ার করি। দেখো, হাঁসের ডিম ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমার বান্ধবী ললিতা বলল হাঁসের ডিমের আলু দিয়ে পাতলা ঝোল খাবে, আর বান্ধবীর বর বলেছে ডিম কষা খাবে। তো কি করব, তাড়াহুড়ো করে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে আর এইদিকে আলু ভেজে নিলাম আর এদিকে ডিম ভেজে নিলাম। নিয়ে একটা কড়াইতে ডিমের কষা শুরু করে দেবো, আর একটাতে ডিমের ঝোল হয়ে যাবে, একসঙ্গে দুটো রান্না হয়ে যাবে। তো ক্যামেরা ধরার তো কেউ নেই, নিজের হাতে ক্যামেরা ধরে এক হাতে আর এক হাতে ভিডিও বানাচ্ছি, বুঝতেই পারছো। তো একটু নড়ে টড়ে গেছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এই যে ডিম লাল করে ভেজে নিয়েছি, এদিকে ডিমগুলো ভেজে ভালো করে তুলে নিয়ে নিচে বসে আবার মশলাও করে নিয়েছি, শিলের পাটায় বেটেছি। মশলা করে এই তেলের মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু লাল হয়ে গেলে দুটো কড়াতে দিচ্ছি, দেখো মা দুর্গা সেজেছি আমি আজকে। রসুন বাটা, আদা বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজটা, তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ করে একটু কষিয়ে নিয়ে দুটো কড়াই দুদিকে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সব মশলা, লঙ্কার গুঁড়ো মশলা দিয়ে একটু কষিয়ে, মশলা পুড়ে যাবে বলে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে কষা হয়ে গেলে একদিকে দিয়ে দেব জল, দিয়ে একটু কাইমতো করে সেখানে ডিমের কষা করব, আর এদিকটায় আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এদিকটায় জল দিয়ে নিলাম, জলটা ফুটে উঠলেই ডিম দেব। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে দিলাম। আর এদিককার জলটা ফুটে যেতে সঙ্গে সঙ্গে ডিমটা দিয়ে দিলাম। এইবার ফুটিয়ে ভালো করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেল ডিমের কষা। দেখো কি দারুণ লাগছে, বাটিতে তুলে নিলাম। তো এদিকে আলু ফুটে গেছে, আলুর মধ্যে ডিমগুলো ভাজা ছিল সেটা দিয়ে দিয়েছি, দিয়ে গরম মশলা দিয়ে এবার নামানোর পালা। সুন্দর হালকা পাতলা ঝোল হয়ে গেছে ডিমের। এটা হাঁসের ডিম, কে কে খাও জানিও, এরকম হালকা পাতলা। গরমে কিন্তু হালকা খাওয়া ভালো ভালো।